কাঁকরোলটা ধর আর এইটা দিয়ে আমার জন্য একটা রেসিপি বানিয়ে নিয়ে আয়। না মালিক, আজ আমি বানাতে পারবো না। আরে টমি, তুই যদি রেসিপিটা বানিয়ে দিস তাহলে আমি তোকে অনেক টাকা দেব। আরে বাহ, ঠিক আছে মালিক, বানিয়ে দিচ্ছি। এই তো কাঁকরোলটা প্রথমে ছুরি দিয়ে এভাবে কেটে এর সমস্ত বীজ বের করে নি। এবার এর ওপর চামচ দিয়ে গোল গোল করে কেটে ফেলি। কিন্তু তোমরা যদি আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব না করো তাহলে তো আমার সব পরিশ্রম বেকার হয়ে যাবে। প্লিজ তোমরা সবাই ভিডিওতে একটা লাইক করে দিও। আর কুকুরকে ইংরেজিতে কি বলে অবশ্যই কমেন্টে জানিও। এবার ফটাফট এই কাঁকরোলটা দিয়ে একটা শুয়োর বানিয়ে ফেলি। এই নাও মালিক, তোমার রেসিপি খাও আর তাড়াতাড়ি আমার টাকা দিয়ে দাও।